বড়লোকের বিটিলো লম্বা লম্বা চুল। কালজয়ী এই গানের প্রেমে পড়েননি এমন মানুষ নেহাতি কমই আছেন। 1972 সালে লেখা হয়েছিল এই গান। 1976 সালে আকাশবাণীতে গানটি রেকর্ড করেছিলেন শোভনা চক্রবর্তী। তখন থেকেই গানটি জনপ্রিয় হয়ে উঠেছিল, কিন্তু হারিয়ে যায় গানের স্রষ্টা রতন কাহার। বীরভূমের লাল মাটির পথে আজও পাগলের মতো গান গেয়ে বেড়ান 88 বছর বয়সের এই ভাদু শিল্পী। অল্প বয়স থেকেই তিনি বেঁধেছেন অজস্র ভাদু ও ঝুমুর গান। বৃদ্ধ বয়সে আজকাল শরীর ভালো নেই শিল্পীর, মনের জোরেই গান গেয়ে চলেন। এত বছর পর ভারত সরকার বীরভূমের সেই অখ্যাত লোকশিল্পী রতন কাহারকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করছে। জীবন সায়ান্নে এসে রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নেবেন তিনি, এটা সত্যিই গর্বের বিষয়। তবে যে গানটি নিয়ে এত হইচই, যে গান পাড়ার জলসা থেকে শুরু করে বলিউডেও তোলপাড় হয়ে গেছে, যে গান শিল্পীকে এত বড় সম্মান এনে দিচ্ছে, সেই গানটি লেখার পেছনে কোন সত্য লুকিয়ে আছে তা একবার জানবেন না? অখ্যাত পাড়াগাঁয়ের এক কুমারী মায়ের জীবন গাথা থেকেই এই গান লেখা হয়েছিল। সেই কুমারী মা রতন কাহারকে তার জীবনের অব্যক্ত বুক ফাটা আর্তনাদের কথাগুলি অকপটে বলেছিলেন। কুমারী মেয়েকে বাবুর বাগানে দেখা করতে বলেছিলেন প্রেমিক। তারপর ঘটনাচক্রে তার শরীরে নতুন প্রাণের সঞ্চার ঘটলে তার পিতৃত্ব অস্বীকার করেন বড়লোক প্রেমিক। তার ঔরসে জন্মানো নিষ্পাপ সেই শিশুটিকে উদ্দেশ্য করেই লেখা হয়েছিল বড়লোকের বিটিলো লম্বা লম্বা চুল। মাথা বেঁধে দিব লাল গিন্দা।